আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকেই আমাকে কমেন্ট করেন আমি যখন যে কোনো ভিডিওতে বলি শ্যাম্পুর পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে, এটা আমাদের চুলের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তখন অনেকেই কমেন্ট করেন বাজারের কেমিক্যাল কন্ডিশনার ইউজ করলে চুল পড়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়। এর জন্য অনেকেই বলেছেন আমি যেন হোমমেড কন্ডিশনারের রেমেডি আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলে যদিও অলরেডি একটা কন্ডিশনারের রেমেডি দেওয়া আছে, তারপর আমি আজকে ভাবলাম আজকে আপনাদের সঙ্গে দুইটা কন্ডিশনারের রেমেডি শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে যেই দুইটা কন্ডিশনারের রেমেডি শেয়ার করব, আজকের এই কন্ডিশনারের রেমেডি দুইটা খুবই ইফেক্টিভ এবং খুবই ইজি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ফার্স্ট রেমেডিটি বানানোর জন্য আমি এখানে 1 মগ পানি নিয়ে নিয়েছি। নেক্সট এখানে আমি অ্যাড করেছি 1 চামচ পরিমাণ চা পাতা। আমি এটাকে একবার ইউজ করতে পারবো এই পরিমাণে বানাচ্ছি, আপনারা আপনাদের চুলের অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটাকে আপনারা চাইলে বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, কিন্তু আমি বলবো এটা যেহেতু অনেক ইজি রেমেডি, তো এটাকে আপনারা যখন ইউজ করবেন তখন বানিয়ে ইউজ করাটাই ভালো। চা পাতাটাকে আমি ভালো মতো জাল করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যতটুকু পানি আপনারা নেবেন সেটাকে জাল করে হাফ করে নিতে হবে। এরপর চায়ের লিকারটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি আমার হাতের আঙুল ডুবিয়ে দেখিয়ে দিলাম যে এটা কতটুকু পরিমাণে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি এই চা পাতাটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর চা পাতাটাকে আপনারা চাইলে ফেলে না দিয়ে এটাকে আপনারা ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো চা পাতার ফেস প্যাকের রেমেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো ফলো করে বানিয়ে নিতে পারেন। আমি আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো সেই ভিডিওগুলো। এখন আমি ছেঁকে নেওয়া চায়ের লিকারের সঙ্গে 1 টুকরা লেবুর রস অ্যাড করছি। চায়ের লিকার এবং লেবু দুইটাই কিন্তু আমাদের চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, চুলকে সফট, সিল্কি ও শাইনি করতে অনেক ভালো কাজ করে থাকে। এই ধরনের আরও নতুন নতুন বিউটি টিপস এবং রেমেডি পেতে ফেসবুক পেজ লাইক, ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এখন চায়ের লিকারের সঙ্গে লেবুর রসটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের ফার্স্ট রেমেডি। এখন আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে এটাকে আপনাদের চুলে ব্যবহার করবেন। প্রথমেই চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেওয়ার পর এই রেমেডিটা আপনাদের চুলে ব্যবহার করবেন। তারপর 20 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন। যদি আপনাদের হাতে সময় বেশি না থাকে তাহলে অন্তত 10 মিনিট রাখার চেষ্টা করবেন, এরপর ওয়াশ করে ফেলবেন। এখন আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড রেমেডিতে। সেকেন্ড রেমেডিতে আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা যেন খুব বেশি গরম না থাকে, কুসুম গরম পানি নিলেই হবে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করছি কফি। এটাকে আমি একবার ব্যবহার করতে পারবো আমার চুলে, সেই পরিমাণেই বানাচ্ছি। এর জন্য এখানে 1 চামচ পরিমাণ কফি যথেষ্ট। এখন আমি পানির সঙ্গে কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কফি শুধুমাত্র শারীরিকভাবেই সতেজতা বাড়ায় না, চুল ও মাথার স্ক্যাল্পের জন্যও এটি অত্যন্ত উপকারী। কফিতে থাকা ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের জন্য অনন্য। কফি নিষ্প্রাণ ক্ষতিগ্রস্ত রুক্ষ চুলে প্রাণ ফিরিয়ে আনতে সাহায্য করে, সেই সাথে চুলকে সফট, সিল্কি, শাইনি ও ঝলমলে করে তোলে। কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর সঙ্গে অ্যাড করব লেবুর রস। আমি এখানে 1 টুকরা লেবু ইউজ করছি। লেবুর ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। লেবু আমাদের চুলের জন্য অনেক উপকারী, এটা তো আমরা কম বেশি সবাই জানি। বহু বছর আগে থেকেই রূপচর্চায়, চুলের যত্নে এবং ত্বকের যত্নে লেবু ব্যবহৃত হয়ে আসছে। লেবু আমাদের চুলকে ঝরঝরে করতে, চকচকে করতে, সফট, সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এই ক্ষেত্রে আপনাদের একটা এক্সট্রা টিপস দিয়ে রাখি, আপনারা যদি চান শুধুমাত্র লেবুর রস দিয়েও আপনারা আপনাদের চুলের কন্ডিশনার হিসেবে ব্যবহার করতে পারেন।
লেবুর রসটাকে বের করে নিয়ে তার সঙ্গে অ্যাড করতে হবে পানি। এরপর এটাকে আপনারা কন্ডিশনারের মতোই ব্যবহার করতে পারবেন। শ্যাম্পু করার পরে সেই লেবু মিশানো পানিটা দিয়ে আপনারা আপনাদের চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে ওয়েট করবেন 5 থেকে 10 মিনিটের জন্য। এরপর আবার একটু নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এই ক্ষেত্রে লেবু পরিমাণে বেশি ইউজ করতে হবে। এখন আমি কফির সঙ্গে লেবুর রসটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ফার্স্ট রেমেডিটি আপনাদের যেভাবে ব্যবহার করতে বলেছি, এই রেমেডিটাও আপনারা ঠিক সেই পদ্ধতিতেই আপনাদের চুলে ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। থ্যাঙ্কস ফর ওয়াচিং।